আসসালামু আলাইকুম গাইস, ওয়েলকাম ব্যাক টু আনাদার ব্র্যান্ড নিউ কুকিং ভিডিও। তো আজকে আমি আপনাদের জন্য যে রেসিপিটা নিয়ে আসছি, একটা ডেজার্টের রেসিপি নিয়ে আসছি। দই দিয়ে তৈরি করব ডেজার্টটা। তার জন্য আমি এই জায়গাতে প্রথমে কফিটা তৈরি করে নেব। আমি এই জায়গাতে নর্মাল পানিটা নিয়ে নিচ্ছি। নর্মাল 1 কাপ পানির মধ্যে আমি প্রায় বড় চামচের 1 চামচের মতো কফি পাউডারটা মিক্স করে নিলাম। তো এখন আপনারা চাইলে একটু গরম পানির মধ্যে এটা করতে পারেন, আর একটু চিনিটাও অ্যাড করতে পারেন। তো আমি শুধু কফিটা ইউজ করছি। তো এখন আমি এই জায়গাতে দিয়ে দিলাম দই। আমি এই জায়গাতে মিষ্টি দইটা ইউজ করতেছি। আপনাদের কাছে যদি মিষ্টি দইটা না থাকে তাহলে আপনারা টক দইটা ইউজ করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আপনারা এই জায়গাতে টক দইতে কনডেন্স মিল্কটা মিশাতে হবে, যেহেতু টক দই মিষ্টি থাকবে না। তো তার জন্য মিষ্টির কারণে কনডেন্স মিল্কটা আপনারা ইউজ করতে হবে আপনাদের। তো আমি এখানে কিন্তু হুইস্কের মাধ্যমে দইটা একদম পুরো ক্রিমি করে নিলাম। তো এখন এই ডেজার্টের জন্য কিন্তু আমাদের প্রয়োজন নরম বিস্কিট, কোনো হার্ড বিস্কিট কিন্তু এই হার্ড বিস্কিট দিয়ে কিন্তু ডেজার্টটা হবে না। তার জন্য আমি যাতে গোলমারির যে বিস্কিটটা আছে ওইটা নিচ্ছি। তো আপনার এরকম নরম টাইপের যে বিস্কিটগুলো আছে ওই বিস্কিটগুলো নিতে পারেন। তো এরকম বিস্কিটগুলো কফির মধ্যে শুধু একবার ডিপ করে তারপর কিন্তু বক্সে আমি যে পাত্রটাতে আজকে ডেজার্টটা তৈরি করব ওইখানে দিয়ে দিলাম। তো আপনারা যা তৈরি করবেন আপনারা আপনাদের পছন্দ মতো পাত্র নিতে পারেন, কোনো অসুবিধা নেই। ওরকম নিচে বিস্কিটের লেয়ার দিয়ে তারপরে আমি উপরে দইয়ের লেয়ার দিয়ে দিব। তো এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা লেয়ার করে নিব একটা একটা করে। তো এখন আমি এই দইয়ের লেয়ারটা দেওয়া হয়ে গেলে এর উপরে আমি আবার বিস্কিটের লেয়ারটা দিব। তো আমি এভাবে কিন্তু প্রায় আমার 4টা লেয়ার হয়েছে। তো এখন শেষবারের মতো আমি আরেকটা লেয়ার করে নিব, এবং বিস্কিট দিয়ে নিলাম। এখন উপর দিয়ে আমি দিয়ে দিব দই। তো হ্যাঁ, এখন কিন্তু আমি এটা ফ্রিজে রেখে দিব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে কিন্তু আমি বের করে নিলাম। এটা একটু সেট করার জন্য আমি ফ্রিজে রাখছি। এখন আমি একটু কাইটে নিতেছি। আপনারা দেখতেই পারতেছেন এটা যে কতটা নরম সফট আছে। তো এরকম 4 কোনা যে কোনো চামচ দিয়ে আপনারা এই জিনিসটা কিন্তু আলতো হাতে তুলে নেবেন। এই তো দেখতেই পারলেন হয়ে গেল আমার ইয়োগার্ট ডেজার্ট। তো আমার রেসিপিটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আমার ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।